হে ভাই, আপনি আমার গাড়ি মুছেন কেন? কি কোন ভাই এটা এটা আমার আব্বার বিয়ার মধ্যে যৌতুক দিছিল আমার নানা আমার আব্বারে হেই গাড়ি আর আপনি এখন আপনার গাড়ি। হে ভাই, আপনার গাড়ি যে প্রমাণ কি? কি কোন ভাই এটা আমার গাড়ি আপনি এখন আপনার গাড়ি। এই যে ভাই আমার গাড়ির চাবি, গাড়ি যদি আমার না হয় তাহলে চাবি আইলো আমার কাছে কেন? আপনার বলে গাড়ি, তাহলে আপনার গাড়ির চাবি দেখান দেখি। কি কোন ভাই, আমার গাড়ির চাবি নাই। এই যে আমার গাড়ির চাবি। দেখছেন ভাই আমার গাড়ির চাবি? ভাই আমার গাড়ি।